হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল শম্পা সিম্পল ব্লগে সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তা আজকে আমি একটা আলাদা ধরনের একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তা কী রিকোয়েস্টের ভিডিও সেটা তো তোমরা অলরেডি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আর আমার হাতে যেটা দেখছো স্প্রাইট মানে ঢেকুর তোলা ভিডিও। তা আমার দু তিনজন আমার সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে ঢেকুর তোলা ভিডিও করতে, বাট অনেক দিন ধরে করেছে আমি করতে পারিনি, তাই জন্য আজকে করছি। তা আমি তো অলরেডি দেখতেই পাচ্ছ স্প্রাইট নিয়ে এসেছি। এবার দেখি খাওয়ার পরে ঢেকুর কী করে তুলি। আর ঢেকুর তুলতে আমার যদিও কষ্ট হয়, নাক ঠাক জলে, তাহলেও করছি। আর ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। একটা খেতে না খেতে দেখো কেমন ঢেকুর অনেক কটা হচ্ছে, কটা হলো। যা খেয়েছি সব হজম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখতে পারো, এদিকে দাঁড়াও। খাওয়া মাত্রই দেখি রেকর্ড হয়ে যাচ্ছে। নাক দিয়ে উঠলো। গলা চলে যাচ্ছে। কতগুলো তুললাম মনে নেই। সাত আটটা, বেশি, সাত আটটা বেশি। পুরো বোতলটা খেতে হবে। আমার যা ইচ্ছা। পুরোটা খাবো না, এইটুকুনি খাবো, এইটুকুনি দিয়ে দেবো তোমার।
পেট ভরে গেল তো। হয়ে গেছে আর খাবো না। তাহলে চলো, দেখতেই পারলে যে আমার ঢেকুর তোলা ভিডিও অলরেডি শেষ হয়ে গেছে। তা আমি স্প্রাইটকে ঢেকুর তুলে ফেলেছি, আমাকে যেটা রিকোয়েস্ট করেছিল আমি রিকোয়েস্ট রেখেছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এখন যেই বন্ধু নতুন আছো সেই বন্ধু তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশন ঘন্টাটা আছে সেটা টন করে গিয়ে বাজিয়ে দাও, যাতে নতুন নতুন যখন ভিডিও আমি আপলোড করব যেন তোমাদের কাছে তাড়াতাড়ি সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো, নতুন একটা ভিডিওর জন্য রেডি থাকো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই।